আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার এই পক্ষ থেকে আমি আছি সোহরাব হোসেন। আজকে ফ্রিজের ওয়্যারিং করে দেখাবো, ইলেকট্রিক ওয়্যারিং করে দেখাবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এই দেখেন, এটা কমান, এই পাশে স্টার্ট, এই পাশে রানিং, ঠিক আছে। কমানের মধ্যে লাগছে কি ওয়েল বি, এই যে রিলে আমাদের কানেকশন হবে। সবসময় রানিংয়ে লাইন যাবে, ঠিক আছে। রানিংয়ে লাইন যাচ্ছে, নিউট্রাল, এটা হলো রিলে। থার্মোস্ট্যাট সুইচ হইলে আমাদের ফেজ যাচ্ছে, ফেজ না স্যার। নয়ন ভাই মোবাইলটা ধরো, ফেজ লাইন যাচ্ছে আমাদের থার্মোস্ট্যাট না ধরো ভাই। এবং এই যে ফেজ কিন্তু আমাদের সুইচ লাগবে, ভয়েস না পরে দেওয়া যাবে, ডাইরেক্ট কিন্তু ফেজ কিন্তু আমাদের সুইচে লেগে আছে। একটু ওয়েট করো এবং এই যে ওভারলোড গ্লাস আমাদের থার্মোস্ট্যাট মাঝে মাঝে একটু এডিট ছবি তোলেন, আপনার ছবিটা একটু উঠে যাবে ভাই। হ্যাঁ ক্যাপ্টেন এক্সট্রা বিল্ডিংগুলো মেকানিক্যাল আপনি ঢোকা এবং বাল্ব লাগছে আমাদের এই ফিজের সাথে। এবং এই নেগেটিভটা আমাদের বাল্বে এই সব না আসলে আছে, আমাদের কানেকশনগুলো হয়ে গেছে। আর এই সব লাগাতে পারো ভালো, ফিজ আসছে নিউট্রাল। আচ্ছা ঠিক আছে, লাগাইছো তো। সমস্যা সুইচ লাইন বাই লাইন দেন। ঠিক আছে, বাসায় কমপ্লিট সলিউশন কমপ্লিটটা দাও বাসায় কত ভোল্ট 1.56 ভোল্ট, ঠিক আছে। কীভাবে ফ্রিজে ইলেকট্রিক ওয়্যারিং করতে হয় সেই ভিডিওটা আপনারা ডায়াগ্রাম সহ পেয়ে যাবেন, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আরএসসি অপশানে প্লে লিস্টে চেক করলে পেয়ে যাবেন। এখন আমরা থার্মোস্ট্যাট সুইচটি চেক করছি, দেখেন ঠান্ডা বরফ দিয়ে আমরা কিন্তু অটো নেওয়ার জন্য করছি। দেখেন এখন এখানে আমরা যে বাল্ব আছে, থার্মোস্ট্যাট সুইচের যে বাল্বে আছে ওখানে আমরা বাল্ব রাখার সাথে সাথে কিন্তু আমাদের এটা বন্ধ হয়ে গেল, অটো নিয়েছে আমাদের কম্পিউটারটি। অটো নেওয়ার পরে আমাদের দেখেন কিছুক্ষণ পরেই কিন্তু কম্পিউটারটি আবার গরম হলে কিন্তু চলবে, গরম হয়ে গেলে দেখেন এখানে অটো নিয়েছে, ঠিক আছে। এবং এখন একটুখানি পরে দেখবেন যে ঠান্ডা কমে যাবে, সেই সময় কিন্তু আমাদের কম্পিউটারটি আবার চলবে, রানিং চলবে। দেখেন এখন কিন্তু কম্পিউটারটি চলছে না, দেখেন কিছুক্ষণের পরেই দেখবেন আবার কম্পিউটারটি চালু হয়ে যাবে। দেখেন এখন কিন্তু কম্পিউটারটি চলছে, ঠিক আছে। এখন আমাদের যে ঠান্ডার তাপমাত্রাটা কমে এসেছে, সেই আমাদের কিন্তু কম্পিউটারটি আবার চালু হয়ে গেছে। এইভাবে কিন্তু আমাদের সেট করা থাকে ফ্রিজের ভেতরে। নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।